গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই মুহূর্তে আমি একটা কথা বলতে চাইতেছি যে আমরা ফেসবুকে যারা কাজ করতে আসছি, আমাদের স্বপ্ন হয়তো আজকে পূরণ হবে, না হয় কালকে পূরণ হবে। ইতিমধ্যে আজকে আমার যাদেরকে নিয়ে আমি ভিডিও বানাই সব সময়, আজকে 3জন বন্ধুর আমার সেটআপ আসছে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা এসে পড়ছে। তো শুনে আসলে মনটা প্রথম খারাপ হয়েছে যে ওদের সেটআপটা চলে আসলো, আমার সেটআপটা আসলো না। তো তার জন্য মন খারাপ করে বসে থাকলে হবে না। কিন্তু ফেসবুকে আমরা ধৈর্য সহকারে কাজ করব। হয়তো মেটা এবং ফেসবুক যেদিন মনে করবে যে আমাদেরকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে, তো অবশ্যই দিবে। তো সেই জন্য মন খারাপ করে বসে থাকলে হবে না, আমরা ওইটাতে কাজ করে যাব, হয়তো একদিন সফলতা আমাদের আসবে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। যারা ফেসটা ফলো করেন না, ফেসটা ফলো দিয়ে পাশে থাকবেন। বাই বাই।